know the topic is chemical properties of alkyne. কেমিক্যাল প্রপার্টিস অফ অ্যালকাইন কিভাবে দেখাচ্ছি, একবার বললাম যে অ্যালকিনের এডিশন রিঅ্যাকশন, আবার এখন বললাম যে অ্যালকাইনের কেমিক্যাল প্রপার্টিস। এগুলো একই রে বাপ। কেমিক্যাল প্রপার্টিস মানে হচ্ছে তার কেমিক্যাল মানে কেমিক্যাল ক্যারেক্টারিস্টিক বা তার কেমিক্যাল প্রপার্টিস মানে হচ্ছে যে তার হোয়াট টাইপ অফ রিঅ্যাকশন ইট হ্যাজ গিভেন, মানে কি ধরনের রিঅ্যাকশন দেয়। তাহলে অর্গানিকটা হচ্ছে কি জানো? অর্গানিক হলো তুমি প্রিপারেশনের দিকে যাও, কনভার্সনের দিকে যাও, আইডেন্টিফিকেশনের দিকে যাও, ডিফারেন্সিয়েশনের দিকে যাও, দেখবা যে মানে টপিক কি, টপিক যাই হোক না কেন সেটা হচ্ছে যে মানে যে কোনো ভাবেই অর্গানিক রিঅ্যাকশন। তো আমরা এডিশন রিঅ্যাকশন জানতাম যে কতগুলো এডিশন আছে, হাইড্রোজেন এডিশন, হ্যালোজেন এডিশন, হাইড্রোজেন হ্যালাইড এডিশন, ওয়াটার এডিশন এন্ড ওজোন এডিশন। এগুলো হচ্ছে কমন টাইপ অফ এডিশন রিঅ্যাকশন। কিন্তু আমরা অ্যালকাইনের সব দেখবো না, বাট যেগুলো ইম্পর্টেন্ট এগুলো দেখবো। তার একটা হচ্ছে অ্যালকাইনের হাইড্রোজেন এডিশন। অ্যালকাইনের হাইড্রোজেন এডিশন পার্টটা ইম্পর্টেন্ট। অ্যালকাইনের হাইড্রোজেন এডিশন রিঅ্যাকশন পার্টটা ইম্পর্টেন্ট পার্ট। তো অ্যালকাইনের হাইড্রোজেন এডিশন পার্টটা দেখো। অ্যালকাইন হিসেবে আমরা নিলাম হচ্ছে ইথাইন। অ্যালকাইন হিসেবে আমরা নিলাম হচ্ছে ইথাইন। ইথাইনের সাথে আমরা কি করলাম? হাইড্রোজেন অ্যাড করলাম। আর এখানে আমরা নিকেল ক্যাটালিস্টের প্রেজেন্সে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস রিঅ্যাকশন করলাম। তাহলে ইথাইনের সাথে হাইড্রোজেন অ্যাড করার পর নিকেল ক্যাটালিস্টের প্রেজেন্সে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াসে এটা ইথেন প্রডিউস করবে। এটা ইথেন প্রডিউস করবে। তার মানে হচ্ছে ইথাইন ইথেনে কনভার্ট হবে, এটা তোমাকে মানতেই হবে। ইথাইন ইথেনে কনভার্ট হবে। তাহলে আমরা যদি নিকেল ক্যাটালিস্টের প্রেজেন্সে হাইড্রোজেন অ্যাড করি, নিকেল ক্যাটালিস্টের প্রেজেন্সে হাইড্রোজেন অ্যাড করি, তাহলে ইথাইন ইথেনে কনভার্ট হবে, ইথাইন ইথেনে কনভার্ট হবে, ট্রিপল বন্ড সিঙ্গেল বন্ডে কনভার্ট হবে, আনস্যাচুরেট স্যাচুরেট হবে যদি নিকেল ক্যাটালিস্টের প্রেজেন্সে হাইড্রোজেন অ্যাড করি। এখন এইটা করতে যাই আর 2 মোল হাইড্রোজেন দিতে হইতেছে। এই 2 না দিলে যে আমি বলবো যে এইটা ইথাইন থেকে ইথেন হতে পারে না, তা কিন্তু না। অর্গানিকে ব্যালেন্সিং একেবারেই অপশনাল। অর্গানিকে ব্যালেন্স করাটা একেবারেই অপশনাল। আমরা 5% রিঅ্যাকশনও ব্যালেন্স করব ম্যাক্সিমাম 5%, নট ওভার 5%, একদম 5% এর বেশি না। তাহলে এটা হয়তো তুমি মানে ভাবতেছো যে ইথাইন ইথেনে কনভার্ট হবে, 2 মলিকুল হাইড্রোজেন লাগবে, তো আমি 2টা দেই না, কি হয়? কোনো সমস্যা নেই, দিলা তুমি। বাট এই ইথাইনের সাথে তুমি যদি সেম হাইড্রোজেন অ্যাড করো, তাতে করে তুমি ইথিনও পেতে পারো, এতে করে ইথিনও প্রডিউস হতে পারে। ইথাইন ইথিনেও কনভার্ট হতে পারে। ইথাইন যেমন ইথেনে কনভার্ট হইছে, তেমনি ইথাইন ইথিনেও কনভার্ট হতে পারে। এখন কোশ্চেন হচ্ছে যে এইটাও হাইড্রোজেন এডিশন, এটাও হাইড্রোজেন এডিশন। এমন না যে এখানে আমি 2 দিছি বলে এটা ইথেন হইছে, আর এইটাতে 1 দিছি বলে এটা ইথিন হইছে। এইটা একদম বোকামি, এইটা একেবারে বোকার মতো কথা হবে। এই 1-2 এর উপরে কি আর কিছু যায় আসে? এটা তো ব্যালেন্স করার জন্য দিছি, এটা তো হলো ব্যালেন্স করার জন্য দিছি। 1-2 দিয়ে তো আর রিঅ্যাকশন চেঞ্জ হয়ে যায় না, 1-2 দিয়ে আর রিঅ্যাকশন চেঞ্জ হয়ে যায় না। রিঅ্যাকশন চেঞ্জ করে কারা? রিঅ্যাকশন চেঞ্জ করে কারা? ক্যাটালিস্ট। রিঅ্যাকশন চেঞ্জ করে কারা? কন্ডিশন। রিঅ্যাকশন চেঞ্জ করে ক্যাটালিস্ট। তাইলে ইথিনের সাথে হাইড্রোজেন দিলাম ইথেন হবে, ইথিনের সাথে হাইড্রোজেন দিলাম ইথিনও হবে। তাইলে ডিফারেন্টলি এখানে কিছু একটা আছে যেটার কারণে এমনটা হবে, আর তা হচ্ছে ক্যাটালিস্ট চেঞ্জ করলে। ক্যাটালিস্ট চেঞ্জ করলে তাহলে এই দুইটা রিঅ্যাকশন তোমরা টুগেদার ফলো করো। এই দুইটা রিঅ্যাকশনকে তোমরা ফলো করো এভাবে যে ইথাইন প্লাস হাইড্রোজেন ইথেন হতে পারে, ইথাইন প্লাস হাইড্রোজেন ইথিনও হতে পারে।
ইথাইন প্লাস হাইড্রোজেন ইথেন হলে কখন? যখন আমরা নিকেল ক্যাটালিস্টের প্রেজেন্সে হাইড্রোজেন অ্যাড করি। অর্থাৎ নিকেল ক্যাটালিস্টের প্রেজেন্সে হাইড্রোজেন অ্যাড হলে এর রিডাকশনটা কমপ্লিট হয়। নিকেল ক্যাটালিস্টের প্রেজেন্সে হাইড্রোজেন অ্যাড করলে এর রিডাকশনটা কমপ্লিট হয়। অর্থাৎ এখানে যত হাইড্রোজেন অ্যাড হওয়ার সম্ভব ছিল তত হাইড্রোজেনই অ্যাড হবে। বাট প্যালাডিয়াম আর বেরিয়াম সালফেটকে যদি আমরা ক্যাটালিস্ট হিসেবে নেই, প্যালাডিয়াম বেরিয়াম সালফেটকে যদি ক্যাটালিস্ট হিসেবে ইউজ করি, তাহলে এইটার রিডাকশনটা কমপ্লিট হবে না। এর রিডাকশনটা কমপ্লিট হবে না। যখন এর রিডাকশন কমপ্লিট হবে না তখন সে ইথিনে যাবে। যখন এটা রিডাকশন কমপ্লিট হবে না তখন সে ইথিনে যাবে। তাহলে এই হচ্ছে হাইড্রোজেন অ্যাডিশন অ্যালকিনের, খুব ভাইটাল। হাইড্রোজেন অ্যাডিশন অ্যালকাইনের, হাইড্রোজেন অ্যাডিশন অ্যালকাইনের, হাইড্রোজেন অ্যাডিশন। অ্যালকাইন অ্যালকেনে কনভার্ট হতে পারে, অ্যালকাইন অ্যালকিনেও কনভার্ট হতে পারে, শুধুমাত্র ক্যাটালিস্টের উপরে ভ্যারি করবে। নিকেল ক্যাটালিস্ট হইলে কমপ্লিট হবে, প্যালাডিয়াম বেরিয়াম সালফেট দিলে কমপ্লিট হবে না। কথা শেষ। হাইড্রোজেন অ্যাডিশন পারবো তো আমরা। সেকেন্ড এডিশনটা হচ্ছে ওয়াটার এডিশন। অ্যালকাইনের ওয়াটার এডিশন, অ্যালকাইনের ওয়াটার এডিশন, অ্যালকাইনের ওয়াটার এডিশন, এবং এখানেও আমরা নিব হচ্ছে ইথাইন। ওয়াটার এডিশনের টাইমেও আমরা নিচ্ছি হচ্ছে ইথাইন। ইথাইনের ওয়াটার এডিশন, এই যে ইথাইনের ওয়াটার অ্যাড করতেছি, ইথাইনে ওয়াটার অ্যাড করতেছি। তবে একটা জিনিস এখানে খুব সিগনিফিকেন্ট, যে ইথাইনে ওয়াটার অ্যাড করলে না 20% সালফিউরিক অ্যাসিড আর 2% মার্কিউরিক সালফেটের প্রেজেন্সে হয়। এই ব্যাপারটা না তোমরা এইখানে ছাড়া আর দেখবা না, যে 20% সালফিউরিক অ্যাসিড আর 2% মার্কিউরিক সালফেট, এই রিঅ্যাকশন ছাড়া আর কোথাও দেখবা না এটা। এই রিঅ্যাকশন ছাড়া আর কোথাও দেখবা না এটা। তাহলে ওয়াটার এডিশন রিঅ্যাকশন ইথাইনে, ওয়াটার এডিশন রিঅ্যাকশন ইথাইনে, এন্ড এটা হচ্ছে 20% সালফিউরিক অ্যাসিড আর 2% মার্কিউরিক সালফেটের প্রেজেন্সে। 20% সালফিউরিক অ্যাসিড, 2% মার্কিউরিক সালফেট। তাহলে এই 20% সালফিউরিক অ্যাসিড আর 2% মার্কিউরিক সালফেট দেখলে মনে করবা যে স্যার এটা বোধহয় এই রিঅ্যাকশনটাকে মিন করতেছে। আচ্ছা, তাহলে ইথাইনের সাথে ওয়াটার অ্যাড হবে, ইথাইনের সাথে ওয়াটার অ্যাড হবে। ওয়াটার অ্যাড হইয়া ফার্স্টে এটা হবে, ফার্স্টে এটা হবে, ফার্স্টে এটা হবে। দেখো ইথিনের সাথে, ইথিনের সাথে যখন হাইড্রোজেন অ্যাড হবে তখন 1 মোল হাইড্রোজেন অ্যাড হবে। যখন ক্লোরিন অ্যাড হবে তখন 1 মোল ক্লোরিন অ্যাড হবে। যখন হাইড্রোজেন ক্লোরাইড অ্যাড হবে তখন 1 মোল হাইড্রোক্লোরিক অ্যাসিড অ্যাড হবে। যখন ওয়াটার অ্যাড হবে তখন 1 মোল ওয়াটার অ্যাড হবে। যখন ওজোন অ্যাড হবে তখন 1 মোল ওজোন অ্যাড হবে। তার মানে ডাবল বন্ড থাকলে যত এডিশন রিঅ্যাকশন হবে, ডাবল বন্ড থাকলে যত এডিশন রিঅ্যাকশন হবে, সেইখানে এই ডাবল বন্ডটাকে সিঙ্গেল বন্ডে কনভার্ট করার জন্য, ডাবল বন্ডটাকে সিঙ্গেল বন্ডে কনভার্ট করার জন্য সবকিছু দরকার হবে 1 মোল করে, সবকিছু দরকার হবে 1 মোল করে। সেখানে ট্রিপল বন্ডের জন্য সবকিছু 2 মোল করে লাগবে, ঠিক কিনা? ট্রিপল বন্ডের জন্য সবকিছু 2 মোল লাগবে। যেমন হাইড্রোজেন কত লেগেছিল? 2 মোল না সিঙ্গেল বন্ডে নেওয়ার জন্য? তাইলে আমরা তো এক্সপেক্ট করব যে ট্রিপল বন্ডে সবকিছুই 2 মোল অ্যাড হবে, সবকিছুই 2 মোল অ্যাড হবে, যা কিছু অ্যাড হবে সেটা 2 মোল অ্যাড হবে, যেমন হাইড্রোজেনে হইছে। তাহলে যা কিছু হবে প্রায় সবই 2 মোল অ্যাড হবে। কিন্তু এটাও কথা ঠিক যে 2 মোল কখনো একসাথে অ্যাড হয় না, মনে রাখবা। এই 2 মোল অ্যাড হবে কিন্তু সেটা কখনো একসাথে হয় না, একটা একটা করে হয়। যেমন প্রথমে যেটাতে হাইড্রোজেন 2 মোল অ্যাড হইতে দেখছো, সেখানেও কিন্তু একবারে অ্যাড হয় নাই, একটা একটা করে অ্যাড হইছে, 1 মোল 1 মোল করে অ্যাড হইছে। তেমনি এখানেও যখন ওয়াটার অ্যাড হবে তখন আগে 1 মোল ওয়াটার অ্যাড হবে, সেখানে 1 মোল ওয়াটার আগে অ্যাড হবে। এবং ওয়াটারের মধ্যে যেটা থাকে সেটা হলো এইচ আর ওএইচ। ওয়াটারে থাকে হচ্ছে এইচ এবং ওএইচ। তাহলে লেফটে কার্বনে এইচ আসলে আর রাইটের কার্বনে যদি ওএইচ আসে, লেফটের কার্বনে এইচ আসলো আর রাইটের কার্বনে আসলো হচ্ছে ওএইচ, তাহলে এটা হতে পারে না? পারে তো। কিন্তু যেহেতু 1 মোল ওয়াটার অ্যাড হইছে, তার মানে তিনটার মধ্যে দুইটা বন্ড আছে, এখন একটা বন্ড ব্রেক করছে তখন, তার মানে 2 মোল অ্যাড হবে, 2 মোল অ্যাড হবে ফাইনালি। কিন্তু তার মধ্যে প্রথম যখন 1 মোল অ্যাড হবে, 1 মোল অ্যাড হইতে একটা বন্ড ব্রেক করবে, 2 মোল অ্যাড হইলে দুইটা বন্ড ব্রেক করবে। তাইলে ওয়াটার তো 1 মোল ওয়াটার অ্যাড হইছে, তাহলে ট্রিপল বন্ডের থেকে তিনটা বন্ড থেকে একটা বন্ড ব্রেক করছে, পরে লেফটের কার্বন এইচ আসছে আর রাইটের কার্বনে ওএইচ আসছে। তার মানে কি ইথাইনের সাথে ওয়াটার অ্যাড হওয়ার পরে 1 মোল ওয়াটার অ্যাড হওয়ার পরে এটা হইছে, 1 মোল ওয়াটার অ্যাড হওয়ার পরে এটা হইছে।
এবং যেখানে আরেকটা মোল ওয়াটার অ্যাড হওয়ার কথা ছিল, এখানে আরো অ্যানাদার মোল ওয়াটার কি হওয়ার কথা, অ্যাড হওয়ার কথা। এখানে আরো 1 মোল ওয়াটার অ্যাড হওয়ার কথা, কিন্তু হয় কি জানো, এইটার মধ্যে আর 1 মোল ওয়াটার অ্যাড হইতে দেয় না সে। 1 মোল ওয়াটার অ্যাড হওয়ার আগেই 1 মোল ওয়াটার এটার আর অ্যাড হওয়ার সময় পায় না। 1 মোল ওয়াটার অ্যাড হওয়ার আগেই এইটা 1 মোল ওয়াটার অ্যাড হওয়ার আগেই 1 মোল ওয়াটার অ্যাড হওয়ার আগেই এটা কনভার্ট হয়ে যায়, অ্যালডিহাইডে কনভার্ট হয়ে যায়। দেখছো, মানে 1 মোল ওয়াটার অ্যাড হইতো, আমি তো বলতেছি অ্যাড হইতো, কিন্তু অ্যাড হওয়ার আগেই কি হয়ে যায়, এইটা রিঅ্যারেঞ্জ হয়ে যায়। কি হয়ে যায়, রিঅ্যারেঞ্জ হয়ে যায়। এবং রিঅ্যারেঞ্জ হয়ে এই যে কম্পাউন্ডটা তৈরি করে, যেটাকে বলি আমরা ইথানল বা অ্যালডিহাইড, ইথানল বা অ্যালডিহাইড। তাহলে আবার একটু বুঝতে চেষ্টা করো, ইথাইনের সাথে আমরা ওয়াটার অ্যাড করতেছিলাম, ইথাইনের সাথে ওয়াটার অ্যাড করলে পরে একটা কম্পাউন্ড হয়। এটা যে কম্পাউন্ডই হইছে, এটা হইছে, যেমন এই কম্পাউন্ডটা হইছে, এটা একটা আনস্যাচুরেটেড অ্যালকোহল, এটা হচ্ছে একটা আনস্যাচুরেটেড অ্যালকোহল, অথবা এটাকে আমরা বলি ইথিনল, এটাকে আমরা বলি ইথিনল। আমরা যদি জেনে থাকি যে এটা হচ্ছে ইথিনল, হোয়াটএভার, ইথিনল হইছে কিভাবে, 1 মোল ওয়াটার যখন অ্যাড হইছে, কিন্তু হইছে কি জানো, এই কম্পাউন্ডটা রিঅ্যারেঞ্জ হয়ে যায়। এই কম্পাউন্ডটা এভাবে আর থাকে না, এটা রিঅ্যারেঞ্জ হয়ে অ্যালডিহাইড হয়, রিঅ্যারেঞ্জ হয়ে অ্যালডিহাইড হয়। তার মানে এটা রিঅ্যারেঞ্জ হয়ে অ্যালডিহাইড হয়, আর যখন অ্যালডিহাইড হয় তখন রিঅ্যাকশনটা শেষ হয়ে যায়, তখন রিঅ্যাকশনটা শেষ হয়ে যায়। তার মানে ইথাইন 1 মোল ওয়াটার নিয়ে রিঅ্যাকশন শেষ করে দেয়, ইথাইন 1 মোল ওয়াটার নিয়েই কি করে দেয়, রিঅ্যাকশনটাকে শেষ করে দেয়। কেন, কারণ 1 মোল ওয়াটার নেওয়ার পরে যেটা হয় সেটা রিঅ্যারেঞ্জ হয়ে ইথানল প্রোডিউস করে, আর ইথানল প্রোডিউস হওয়ার কারণে এইটার মধ্যে তো আর ওয়াটার অ্যাড হবে না, ইথানল প্রোডিউস হয়ে সেই রিঅ্যাকশনটাকে স্টপ করে দেয়। তাহলে এই কম্পাউন্ডটা রিঅ্যারেঞ্জ হয়ে এটা হয়, এই কম্পাউন্ডটা রিঅ্যারেঞ্জ হয়ে এটা হয়। তাহলে এটা যদি রিঅ্যারেঞ্জ হয়ে এটা হয়, তাহলে এইটা তো থাকতেছে না, এটা কি থাকতেছে না। তাইলে কি হবে, এই না থাকার মানে কি, তাহলে দেখো সিএইচ এর ওই যে ইথাইনের সাথে যদি ওয়াটার অ্যাড করি আমরা, এবং 20% সালফিউরিক অ্যাসিড আর 2% মার্কিউরিক সালফেট দেই, এবং দিয়ে যদি বলি যে এক্স কম্পাউন্ড, তাহলে কোনটা লিখবো, যদি বলি যে এক্স কম্পাউন্ড, তাহলে কি লিখবো জানো, কোনটা লিখবো, এই যে এটা লিখবো, এটা লিখবো। কারণ এটা তো টেম্পোরারি, এটা তো টেম্পোরারি, এটা তো প্রডিউস হবে না, প্রডিউস হবে এটা। তার মানে জেনে রাখো, তাহলে ইথাইনের সাথে ওয়াটার অ্যাড করলে কি হচ্ছে, ইথানল, ইথাইনের সাথে ওয়াটার অ্যাড করলে কি হচ্ছে, ইথানল। এটা কিভাবে হচ্ছে সেটা দেখালাম, যে ফার্স্টে এটা হচ্ছে যেটা রিঅ্যারেঞ্জ হয়ে এটা হচ্ছে, তাইলে অ্যাকচুয়ালি হচ্ছে কোনটা, এটা। তাহলে ইথাইনের সাথে ওয়াটার অ্যাড করলে অ্যালডিহাইড হয়, ইথাইনের সাথে ওয়াটার অ্যাড করলে ইথানল হয়, ইথাইনের সাথে ওয়াটার অ্যাড করলে ইথানল হয়, রিমেম্বার, এইটা রিঅ্যারেঞ্জ হয়। এখন তোমাদের যদি জানতে ইচ্ছে করে যে এটা রিঅ্যারেঞ্জ হয় কিভাবে বা কেন হয়, এটা রিঅ্যারেঞ্জ হয় কিভাবে বা কেন হয়, সেটা হলো তোমরা মনে রাখবা OH হচ্ছে পোলার গ্রুপ, এটা পজিটিভ আর অক্সিজেন হয় নেগেটিভ। OH হচ্ছে পোলার, যেখানে অক্সিজেন নেগেটিভ আর হাইড্রোজেন হচ্ছে পজিটিভ। তো এই OH টা পোলার বলে যেখানে ডাবল বন্ড আছে সেটাও পোলার হয়ে যায়। তোমরা মনে রাখবা ডাবল বন্ড থাকলে একটা সিগমা বন্ড আর একটা পাই বন্ড থাকে, ডাবল বন্ড থাকলে সেখানে একটা সিগমা থাকে একটা পাই থাকে, আর পাই বন্ডটা হচ্ছে উইক, পাই বন্ডটা হচ্ছে উইক, পাই বন্ড হচ্ছে উইক, পাই বন্ডটা উইক। কথা বুঝতে পারছো? তো যখন একটা পোলার গ্রুপ তার দিকে আসে, যখন একটা পোলার গ্রুপ আসে এই ডাবল বন্ডের একেবারেই সাথে সাথে, তখন কি হয়, এই পোলার গ্রুপের সাথে সাথে এই ডাবল বন্ডের বা ডাবল বন্ড বা পাই বন্ড এও পোলার হয়ে যায়, এবং এ যখন পোলার হয় তখন কি হয়, তখন এই অক্সিজেনটা নেগেটিভ, এই কার্বনটা হয়ে যায় পজিটিভ, আর পাশের কার্বনটা হয়ে যায় নেগেটিভ। তাহলে দেখো পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ, এই ডাইপোলে এ পজিটিভ ও নেগেটিভ, আর ওখানে ওই পজিটিভ ওই নেগেটিভ। এবং যা কিছু হইছে যা কিছু হইছে সেটা স্পন্টিনিয়াসলি হইছে, যা কিছু হয়েছে সবই স্পন্টিনিয়াসলি হয়েছে, স্পন্টিনিয়াসলি। তাহলে কি হলো, এটা একটা পোলার গ্রুপ, এটা একটা পোলার গ্রুপ,
হওয়ার পরে কি হয়েছে, এই পজিটিভ হাইড্রোজেনটা চলে আসছে এখানে, দেখছো এই নেগেটিভ কার্বনের কাছে পজিটিভ হাইড্রোজেনটা চলে আসছে, তাহলে CH2 এইটা আসার পরে হয়ে গেছে CH3। আর এই যে নেগেটিভ অক্সিজেন আর এই যে পজিটিভ কার্বন, এরা আরেকটা বন্ড ফর্ম করছে। তাহলে দেখো তো এই CH এর সাথে এইটা আসার পরে CH3, আর এই CH এর সাথে অক্সিজেন আইসা CHO হইছে। ঘটনাটা তো ঠিক ঠিকই মনে হচ্ছে, ঘটনাটা তো ইললজিক্যাল না, অবাস্তব না, এটা তো রিয়েল, এটা তো ইমাজিনারি না, এটা তো সত্যি ঘটনা। এটা হলো ওয়াটার এডিশন, মনে রেখো। তাহলে আমরা ফার্স্টে দেখলাম হচ্ছে হাইড্রোজেন এডিশন, দেখলাম যে হাইড্রোজেন এডিশনে কি হয়। এবার দেখলাম হচ্ছে ওয়াটার এডিশন। তাহলে অ্যালকাইনে ওয়াটার এডিশন রিঅ্যাকশন এটা, এটা অ্যালকাইনের ওয়াটার এডিশন, যেটা অ্যালকাইনের সাথে ওয়াটার অ্যাড করলে ফার্স্টে একটা আনস্যাচুরেটেড অ্যালকোহল হয়, যেটা রিঅ্যারেঞ্জ হয়ে ফাইনালি অ্যালডিহাইড হয়, রিঅ্যারেঞ্জ হয়ে ফাইনালি অ্যালডিহাইড হয়। যদি আমাকে বলে এই রিঅ্যাকশনটা কমপ্লিট করতে, অথবা আমার এই রিঅ্যাকশনটা কমপ্লিট করতে হয়, তাহলে কমপ্লিট করতে হলে আমি কখনো এটা লিখবো না, কারণ এটা তো আর কমপ্লিট না, এটা তো আর পার্মানেন্ট না, এটা তো টেম্পোরারি, এটা তো আনস্টেবল। যখন একটা রিঅ্যাকশন কমপ্লিট করতে হবে, তখন যেটা মানে যেটা হচ্ছে গিয়ে মানে মেইন প্রোডাক্ট বা যেটা স্টেবল, যেটাই শেষ পর্যন্ত থাকবে সেটাই লিখতে হয়। এই হচ্ছে ওয়াটার এডিশন, এটা হচ্ছে ওয়াটার এডিশন। তাহলে আমরা দেখলাম যে অ্যালকাইনের ওয়াটার এডিশন রিঅ্যাকশন কিভাবে হয়। আচ্ছা, আর একটা এডিশন দেখবো, তা হচ্ছে ওজোন এডিশন। তো ওজোন এডিশন, তাহলে আমি তো রিপিটেডলি বলতেছি যে আমরা এডিশন বলতে বুঝি হাইড্রোজেন এডিশন, ওয়াটার এডিশন, ওজোন এডিশন, এগুলো আমরা বুঝি যে এগুলো হচ্ছে কমন এডিশন রিঅ্যাকশন। তাহলে এখন করি আমরা ওজোন এডিশন। অ্যালকাইনে ওজোন এডিশন মানে ইথাইনে ওজোন এডিশন। এই হচ্ছে ইথাইন, এই ইথাইনে আমরা ওজোন এডিশন করব। তো আমরা যদি ভুলে না যাই ওজোন এডিশন ফ্রম প্রিভিয়াস ক্লাস, তাহলে তোমাদের মনে থাকার কথা যে ওজোন এডিশন রিঅ্যাকশন আমরা অ্যালকিনে যখন দেখালাম, ওজোন এডিশন রিঅ্যাকশন আমরা যখন অ্যালকিনে দেখালাম, সেই দিনের ক্লাসের কথা একটু মনে করো। সেখানে অ্যালকিনের সাথে ওজোন অ্যাড হয়ে ওজোনাইড হয়, পরবর্তীতে সেই ওজোনাইড ভেঙে যায়, হয়ে শেষে প্রোডাক্ট ফর্ম করে। এবং শেষের দিকে তোমাদেরকে দেখানো হয়েছিল যে তুমি চাইলে ওজোন এডিশনে ওজোনাইড পার্টটাকে স্কিপ করতে পারো, ওজোনাইড যে পার্ট সেই পার্টকে স্কিপ করতে পারো। কিভাবে পারো? তুমি যদি ওজন এবং জিঙ্ক দেওয়ার ব্যাপারটা একসাথে করো, ওজন আর জিঙ্ক এক করার ব্যাপারটা যদি একসাথে করো, তাহলে তুমি ওজোনাইড না লিখেই পারো, শুধু প্রোডাক্ট লিখলেই পারি, শুধু প্রোডাক্ট লিখলেই পারি। আচ্ছা ফাইন, খুবই ভালো কথা, তবুও আমি দেখাচ্ছি। যদি ফার্স্টে ওজন দিতাম, ওজোনাইড হইতো, দেন আমি জিঙ্ক এন্ড ওয়াটার দিতাম। যদি আমি এটা দেখাতে চাই তাহলে কি হতো, ইথাইনের সাথে ওজন অ্যাড করব, ফার্স্টে ওজোনাইড হবে, পরে জিঙ্ক আর ওয়াটার দিব। ট্রিপল বন্ডের টাইমের ওজোনাইড কেমন হবে, ট্রিপল বন্ডের টাইমে ওজোনাইড কেমন হবে? ডাবল বন্ডেডটা তো মনে আছে, যেমন ইথিন যখন ছিল তখন ওজোনাইড কেমন ছিল, এরকম। ইথিনের ওজোনাইড এটা, ইথিন বা অ্যালকিনের ওজোনাইড এটা। ইথিন বা অ্যালকিনের ওজোনাইড কিভাবে ফর্ম করে বলেছিলাম যে ডাবল বন্ড ভেঙে দাও, ডাবল বন্ড ক্যান্সেল করে দাও, ডাবল বন্ড ক্যান্সেল করে দাও। আসলে কি, ওজোনাইড বানানোর জন্য দুইটা বন্ড ভাঙতে হবে, ওজোনাইড বানানোর জন্য দুইটা বন্ড ব্রেক করতে হবে। ডাবল বন্ড থাকলে দুইটা বন্ডই ব্রেক করা হয়ে যায়। সেই কারণে বলছিলাম যে ডাবল বন্ড উইথড্র করো, ডাবল বন্ড উইথড্র করো, ডাবল বন্ড উইথড্র করো, ওজোনাইড বানাও। এই যে এইটা সেই ওজোনাইড। কিন্তু যখন ট্রিপল বন্ড, ওজোনাইডের জন্য তো আমাকে দুইটা বন্ড ব্রেক করতে হবে, তাইলে এইবার একটা বন্ড থেকে যাবে, এবার একটা বন্ড রয়ে যাবে, এবার একটা বন্ড রয়ে যাবে। তাহলে কি হলো, এইবার যে ওজোনাইড হবে সেখানে কিন্তু ট্রিপল বন্ড আছে বলে একটা বন্ড তাদের মধ্যে কার্বন কার্বন থেকে যাবে। দুইটা বন্ড ব্রেক করে যেভাবে ওজোনাইড হয়
আগেও দেখা যেভাবে হইছে এখনো তাই হবে। দেখো তো ওজোনাইড আর ওজোনাইডের চেহারাটা ঠিক আছে না? এই ওজোনাইডের মধ্যে ফরমেশন আর এই ওজোনাইডের ফরমেশন তো একই রকম, শুধু ডাবল বন্ড থাকলে এখানে কোনো বন্ড থাকতেছে না, ট্রিপল বন্ড থাকলে এখানে একটা বন্ড থাকতেছে। এন্ড জিঙ্ক আমরা কি জেনেছিলাম যদি ভুলে না যাই, জিঙ্ক কি করতেছিল, এই অক্সিজেনকে নিয়ে যায় যে জিঙ্ক অক্সাইড হয়, জিঙ্ক অক্সাইড হয়। আচ্ছা, হওয়ার পরে আমাদেরকে মনে আছে আমরা কি করেছিলাম, লেফটের কার্বনকে একটা অক্সিজেন দিয়েছিলাম আর রাইটের কার্বনকেও একটা অক্সিজেন দিয়েছিলাম। লেফটের কার্বনে একটা অক্সিজেন দেয়, রাইটের কার্বনে একটা অক্সিজেন দেই, এবং দুইটা আলাদা কম্পাউন্ড ছিল, আগে দুইটা আলাদা কম্পাউন্ড ছিল, এবার আর তারা আলাদা হতে পারে না। এবার তারা কি হইতে পারবে না, সেপারেট হইতে পারবে না। অর্থাৎ এইবার ধরো এই যে এরা একসাথে থাকবে, ওরা একসাথে থাকবে, অর্থাৎ এইটা একটা সিএইচও, এইটাও একটা সিএইচও, কিন্তু এই সিএইচও সিএইচও কিন্তু এবার আলাদা হতে পারে নাই, তারা একসাথেই থাকবে। একসাথে থাকলে আমরা এইভাবে দেখাতে পারি, সিএইচও সিএইচও, দেখছো? অর্থাৎ এইটা সি, এই যে সিএইচ একটা অক্সিজেন পাইয়া হয়ে গেছে সিএইচও, এই যে সিএইচ একটা অক্সিজেন পেয়ে হয়ে গেছে সিএইচও, কিন্তু ওই সিএইচওর সাথে সিএইচও অ্যাটাচ হয়ে আছে। এন্ড এইটা একটা কম্পাউন্ড, আর যে কম্পাউন্ডের নাম হচ্ছে গ্লাইঅক্সাল। এই কম্পাউন্ডটা চিনে রাখো, এটা হলো গ্লাইঅক্সাল। দুইটা অ্যালডিহাইড গ্রুপ একসাথে থাকলে হলে এটাকে বলে গ্লাইঅক্সাল, দুইটা অ্যালডিহাইড একসাথে থাকলে পরে এটাকে বলা হয় গ্লাইঅক্সাল। তাইলে এই ইথাইনের পরে যদি ওজোন আর জিঙ্ক দিয়ে দেই আমরা না, তাইলে মনে রাখবা যে এখানে হচ্ছে গ্লাইঅক্সাল, এখানে হচ্ছে যায়া গ্লাইঅক্সাল। তাহলে গ্লাইঅক্সাল ইজ দা প্রোডাক্ট হেয়ার, গ্লাইঅক্সাল ইজ দা প্রোডাক্ট হেয়ার। তাহলে ইথাইনের সাথে যদি ওজোন এডিশন করি তাহলে কি হবে, গ্লাইঅক্সাল। ইথাইনের সাথে যদি ওজোন এডিশন করি কি হবে, অ্যান্সার হচ্ছে গ্লাইঅক্সাল হবে। তাহলে আমরা অ্যালকাইনের এডিশন রিঅ্যাকশন দেখলাম, অ্যালকাইনও এডিশন দেয় বিকজ ট্রিপল বন্ড আছে, আর এডিশন দিলে কিরকম এডিশন দেয় সেটা আমাদের দেখা হয়ে গেল। তো আমরা এবার যে টপিকটাতে যাচ্ছি সবাই আমরা একটু প্রপার অ্যাটেনশন দিব, তা হচ্ছে অ্যাসিডিক নেচার অফ ইথাইন অর অ্যালকাইন 1। আমি নেক্সট 20 মিনিট হতে পারে, 15 থেকে 20 মিনিট, নেক্সট 15 থেকে 20 মিনিট সবার প্রপার অ্যাটেনশন চাই। অ্যাসিডিক নেচার অফ ইথাইন অর অ্যালকাইন 1, অ্যাসিডিক নেচার অফ ইথাইন অর অ্যালকাইন 1। আমরা এই টপিকটা এখন শেয়ার করব, আর এই টপিকটা কতটা ভাইটাল তোমাদেরকে বলি, 2018, 2019 আর অনেক আগে 2014, 2014 এর কোশ্চেনে ছিল, যেই কোশ্চেন ছিল সেই কোশ্চেনে ইথিন আর ইথাইনকে ডিফারেন্সিয়েট করতে বলছিল, ইথিন ইথাইনকে ডিফারেন্সিয়েট করতে বলতে 14 এ। 2018 এসে কোশ্চেন করতে ইথিন এন্ড ইথাইনের মধ্যে কোনটা অ্যাসিডিক, ইথিন ইথাইনের মধ্যে কোনটা অ্যাসিডিক। 2019 এর সিকিউ কোশ্চেনে ছিল ইথিন এন্ড ইথাইনের মধ্যে কোনটা মোর অ্যাসিডিক, ইথিন ইথাইনের মধ্যে কোনটা মোর অ্যাসিডিক। তাহলে ইথিন ইথাইনের মধ্যে কোনটা মোর অ্যাসিডিক, ইথিন এন্ড ইথাইনের মধ্যে কোনটা অ্যাসিডিক, ইথিন ইথাইনকে কিভাবে ডিফারেন্সিয়েট করব, তার সব আনসার হচ্ছে এই কোশ্চেন। মানে আমি যখন এইটা এক্সপ্লেইন করব যে অ্যাসিডিক নেচার অফ ইথাইন অর অ্যালকাইন 1, আমি এইটা যখন এক্সপ্লেইন করব তখন 2014 এর কোশ্চেনে সলভ হয়ে যাবে, 2018 এর কোশ্চেনে সলভ হয়ে যাবে, 2019 এর কোশ্চেনে সলভ হয়ে যাবে। আমি সেই রকম একটা টপিক এখন শেয়ার করতে চাচ্ছি, তো আমরা একটু ফলো করি। আমরা বলতে চাচ্ছি যে ইথাইন অ্যাসিডিক, আমরা বলতে চাচ্ছি যে ইথাইন অ্যাসিডিক, আমরা বলতে চাচ্ছি ইথাইন অ্যাসিডিক, যেটা ইথাইন প্রুফ করে দেখাইছে, ইথাইন প্রুফ করে দেখাইছে যে এটা অ্যাসিডিক। তার মানে ইথাইনের প্রোটন দেওয়ার অ্যাবিলিটি আছে, তার মানে ইথাইনের প্রোটন দেওয়ার অ্যাবিলিটি আছে, ইথাইন প্রোটন দিতে পারে, ইথাইন প্রোটন দিতে পারে, প্রোটন সাপ্লাই দিতে পারে।
ইথাইন প্রোটন সাপ্লাই দিতে পারে, যারা প্রোটন সাপ্লাই দেয় তারাই তো অ্যাসিডিক, তাইলে ইথাইন যেহেতু অ্যাসিডিক তাহলে ইথাইন প্রোটন সাপ্লাই দিতে পারে। তখনই আমাদের কোশ্চেন, ইথিন তো প্রোটন সাপ্লাই দেয় না, ইথেন তো প্রোটন সাপ্লাই দেয় না, ইথেন প্রোটন সাপ্লাই দেয় না, ইথিন প্রোটন সাপ্লাই দেয় না, তবে কেন ইথাইন প্রোটন সাপ্লাই দেয়? হাইড্রোজেন থাকলেই প্রোটন সাপ্লাই দিবে এরকম কি কোনো নিয়ম আছে যে হাইড্রোজেন থাকলেই প্রোটন সাপ্লাই দিতে হবে? এমন কোথাও লেখা আছে নাকি? মিথেন কি দেয় প্রোটন সাপ্লাই? মাদিয়া? জি স্যার। তাহলে হাইড্রোজেন থাকলেই কি প্রোটন সাপ্লাই দিতে হবে বা দেয়ার অ্যাবিলিটি থাকবে তার, এটা কি বলা আছে কোথাও? না, ঠিক না? তাহলে হাইড্রোজেন থাকলেই প্রোটন সাপ্লাই দিবে এমন না। তো এ কেন প্রোটন সাপ্লাই দেয়? ইথেন প্রোটন সাপ্লাই দেয় না, ও প্রোটন সাপ্লাই দেয় না, সে কেন প্রোটন সাপ্লাই দেয়? ইথাইন কেন প্রোটন সাপ্লাই দেয়? আমরা সেই অ্যান্সারটা জানতে চাই যে ইথাইন কেন প্রোটন সাপ্লাই দেয়। কারণ সে প্রোটন সাপ্লাই দেয় বলেই তো আমি তাকে অ্যাসিডিক বলেছি। তাহলে সে কেন প্রোটন সাপ্লাই দেয়, আমরা সেই অ্যান্সারটা খুঁজবো এখন। তো সবাই একটু অ্যাটেনশন দিচ্ছি আমরা। সেটা হচ্ছে, কারণটা বলি। কার্বন, মনে রাখবা, কার্বনের সাথে কার্বন যদি সিঙ্গেল বন্ডে থাকে, কার্বন কার্বন যদি সিঙ্গেল বন্ড ফর্ম করে, তাহলে ওই কার্বন sp3 হাইব্রিড অরবিটাল ফর্ম করে। তোমরা যদি ফার্স্ট পেপারে চ্যাপ্টার 3 ফলো করে থাকো তাহলে দেখবা সেখানে হাইব্রিডাইজেশন একটা টপিক আছে। তো তোমাদেরকে ওইখানে আমি নিয়ে যেতে পারবো না, বাট একটু বলি যে কতগুলো অরবিটাল মিক্স হয়ে যখন একটা নতুন অরবিটাল বানায় সেটাকে বলা হয় হাইব্রিড অরবিটাল। কতগুলো অরবিটাল মিলে যদি একটা নতুন অরবিটাল বানায় তাহলে মেক করে, সেটা হচ্ছে গিয়ে হাইব্রিড অরবিটাল। যেটা sp3 হাইব্রিড অরবিটাল, এর মানে হচ্ছে এই হাইব্রিড অরবিটালটা বানাতে একটা s অরবিটাল এবং 3টা p অরবিটালে মিক্স হয়েছে, s অরবিটালের সাথে 3টা p অরবিটাল মিক্স হয়েছে, একটা s অরবিটালের সাথে 3টা p অরবিটাল মিক্স হয়েছে, এটা বোঝানো হয়েছে এখানে। আচ্ছা, তাহলে কার্বন কার্বন সিঙ্গেল বন্ডের কার্বন sp3 হাইব্রিড অরবিটাল ফর্ম করে, কার্বন কার্বন ডাবল বন্ডের কার্বন sp2 হাইব্রিড অরবিটাল ফর্ম করে, কার্বন কার্বন ট্রিপল বন্ডের কার্বন sp হাইব্রিড অরবিটাল ফর্ম করে। এটা আমাদের নলেজ, যে সিঙ্গেল বন্ডের কার্বন sp3, ডাবল বন্ডের কার্বন sp2 আর ট্রিপল বন্ডের কার্বন sp হাইব্রিড অরবিটাল মেক করে। এখন হাইব্রিড অরবিটাল সবই কিন্তু একরকম, হাইব্রিড অরবিটাল সবই হচ্ছে এইরকম। sp3 হলেও এটা sp3, sp2 হলেও এটা sp2, sp হলেও এটা sp। এটা sp3 হলে এটা sp3, sp2 হলে এটাই sp2, sp হলে এটাই sp। তো ভাবতে পারো যে স্যার এটা আবার কেমন কথা? হ্যাঁ, কেমন কথা কি? এইটা sp3, অর্থাৎ যে sp3 হাইব্রিড অরবিটাল ফর্ম করে এটা sp3, যে sp2 ফর্ম করে তার জন্য এটা sp2, যে sp ফর্ম করলো তার জন্য এটা sp। শুধু ডিফারেন্স হলো যে sp3 বানাবে সে এরকম 4টা বানাবে, যে sp2 বানাবে সে এইরকমই 3টা বানাবে, আর যে sp বানাবে সে এরকম 2টা বানাবে। তাইলে 4টা অরবিটাল মিক্স হইলে এরকম 4টা বানাবে, 3টা অরবিটাল মিক্স হয়ে এরকম 3টা বানাবে, 2টা অরবিটাল মিক্স হয়ে এরকম 2টা বানাবে। কিন্তু এক একটা হাইব্রিড অরবিটাল একই রকম, এক একটা হাইব্রিড অরবিটাল একই শেপের, একই সাইজের, একই রকম, এই sp3 sp2 কিংবা sp। এখন sp3 এর মধ্যে srp এর রেশিও 1:3, sp3 এর মধ্যে srp এর রেশিও হচ্ছে 1:3। না বোঝার কোনো কারণ নাই, 1 ভাগ যদি s হয় 3 ভাগ p আছে। sp2 এর মধ্যে srp এর রেশিও 1:2, আর sp এর মধ্যে রেশিও হচ্ছে 1:1। তাহলে এখানে srp এর রেশিও 1:3, এখানে srp এর রেশিও 1:2, আর এখানে srp এর রেশিও হচ্ছে 1:1। তার মানেটা কি? তার মানেটা হলো এই হাইব্রিড অরবিটালরা
যেখানে কিনা এস আর পি এর রেশিও 1:3, যেখানে কিনা এস আর পি এর রেশিও 1:3, সেখানে এস হচ্ছে গিয়া 25% আর পি হইতেছে 75%, ঠিক কিনা? যেহেতু 1:3, তাহলে এস হচ্ছে 25% আর পি হচ্ছে 75%। তার মানে যে sp3 এর ভিতরে 75% কি পি পি এর পার্ট, পি অরবিটালের পার্ট, মানে পি পি থেকে আসছে, আর 25% আসছে এস এর কাছ থেকে। 75% পি আর 25% হচ্ছে এস। আর যেটা sp2 সেইখানে এস হলো 33.33% আর পি হচ্ছে 66.67%। এস হচ্ছে 33.33% আর পি হচ্ছে 66.67%। তার মানে হচ্ছে এইটা sp2, যেখানে এস কতটুকু একটু বেশি, এর থেকে একটু বেশি, পি আরেকটু কমলো, এই যে পি একটু কমলো এবং এস সেখানে একটু বাড়লো, আচ্ছা, লাস্টেরটা, এর মধ্যে এস হলো 50% আর পি হলো তাও 50%, এস ও 50%, পি ও 50%, তাহলে যেটা এসপি তার মধ্যে এস 50%, আবার সরি, পি 50% আবার এস ও 50%। এই দেখো, বুঝতে চেষ্টা করো, যেটা sp3 এটা পি এর অংশ, এটা এস এর অংশ, যেটা sp2 সেটাই পি এর পার্ট, এস এর পার্ট, যেটা এসপি সেটাতে পি এর পার্ট, এস এর পার্ট। তাহলে আমরা কি দেখতেছি, এস এর পরিমাণ বাড়তেছে, এস এর পার্ট বাড়তেছে আর পি এর পার্ট কমতেছে, এস এর পার্ট বাড়তেছে, পি এর পার্ট কমতেছে। বুঝছো? কিন্তু হাইব্রিড অরবিটালে এস এর পরিমাণ, এস এর অ্যামাউন্ট বাড়তেছে আর পি এর অ্যামাউন্ট কমতেছে, টোটাল অ্যামাউন্টের মধ্যে থেকে। টোটাল অ্যামাউন্ট কিন্তু একই, কিন্তু এস এর রেশিও বাড়তেছে, পি এর রেশিও কমতেছে, এস এর রেশিও বাড়তেছে, পি এর রেশিও কমতেছে। এবং এইটাই হচ্ছে যে একটা কারণ। কি এই কারণে কি হয়, এতে কি হয়, এইটার কারণে কি হয়, তাতে কি, আমি যেটা জানতে চাচ্ছি যে এ কেন প্রোটন দিবে, এর কেন প্রোটন দেওয়ার এবিলিটি আছে, তো সেটার সাথে এটার কি রিলেশন, তার সাথে এইটার কি রিলেশন? ইয়েস, আসো, এর সাথে কি রিলেশন? রিলেশন হলো হাইব্রিড অরবিটালে যদি এস এর রেশিও বাড়ে, হাইব্রিড অরবিটালে যদি এস এর অ্যামাউন্ট বাড়ে, হাইব্রিড অরবিটালে যদি এস এর পোরশন বেশি থাকে, হাইব্রিড অরবিটালে যদি এস এর পোরশনটা বেশি থাকে, তাহলে কি হয়? তাহলে যেটা হয়, ওই অ্যাটমের ইলেকট্রন অ্যাটমের নিউক্লিয়াসের কাছে চলে আসে। এস অরবিটালের রেশিও যদি বাড়ে, এস এর রেশিও যদি বেশি থাকে, হাইব্রিড অরবিটালে যদি এস এর রেশিও বেশি হয় বা এস যদি বেশি থাকে বা এস যত বেশি হবে, ইলেকট্রন ওই অ্যাটমের, কার্বনের ইলেকট্রন তত বেশি নিউক্লিয়াসের কাছে চলে আসবে, অর্থাৎ sp3 থেকে sp3 এর কার্বনের ইলেকট্রন যতটুকু কাছে, sp2 এর কার্বনের ইলেকট্রন তার চেয়ে আরো বেশি কাছে, sp এর মধ্যে কার্বনের ইলেকট্রন আরো কাছে চলে আসে। তাহলে কার্বনের ইলেকট্রন কার্বনের নিউক্লিয়াসের কাছে চলে আসে, কার্বনের ইলেকট্রন কার্বনের নিউক্লিয়াসের কাছে চলে আসে, কার্বনের ইলেকট্রন কার্বনের নিউক্লিয়াসের কাছে চলে আসে, কারণ হাইব্রিডাইজেশন তাই বলতেছে, হাইব্রিডাইজেশনে এস এর রেশিও বাড়তেছে, তাই এমনটা হয়। এতে কি হয়, এই যে সিএইচ কার্বনের সাথে হাইড্রোজেন আছে, তার মানে এখানে কার্বনের সাথে হাইড্রোজেনের একটা বন্ড আছে, এখানেও কার্বনের সাথে হাইড্রোজেনের বন্ড আছে, এখানেও কার্বনের সাথে হাইড্রোজেনের বন্ড আছে। তো এইখানে কার্বন আর হাইড্রোজেনের মধ্যে লেন্থ হচ্ছে 1.10 অ্যাংস্ট্রম। কিসের ডিস্টেন্স? কার্বন আর হাইড্রোজেনের ডিস্টেন্স, কার্বন আর হাইড্রোজেনের নিউক্লিয়াসের ডিস্টেন্স, কার্বন আর হাইড্রোজেন
এর নিউক্লিয়াসের ডিসটেন্স 1.10 অ্যাংস্ট্রম, এইখানে ডিসটেন্স হচ্ছে 1.09 অ্যাংস্ট্রম, 1.09 অ্যাংস্ট্রম, আর লাস্টেরটাই ডিসটেন্স হচ্ছে 1.06 অ্যাংস্ট্রম। তাহলে ইথেনের কার্বন আর হাইড্রোজেনের ডিসটেন্স কত? ইথেনে কার্বন হাইড্রোজেনের ডিসটেন্স 1.10, ইথিনে কার্বন হাইড্রোজেনের ডিসটেন্স 1.09, আর ইথাইনে কার্বন আর হাইড্রোজেনের ডিসটেন্স 1.06। তাইলে কি ডিসটেন্স কমতেছে, অর্থাৎ এই ইথেনের কার্বন হাইড্রোজেনের লেন্থ বা ডিসটেন্সের চেয়ে এই ডিসটেন্স কম, তার থেকে এখানে ডিসটেন্স আরো কম। কেন এই ডিসটেন্স কেন কমছে? কারণ ওই যে বললাম না যে কার্বনের ইলেকট্রন কার্বনের কাছে চলে আসে, কার্বনের ইলেকট্রন কার্বনের কাছে চলে আসে, কার্বনের ইলেকট্রন কার্বনের কাছে চলে আসে। আচ্ছা, কার্বনের ইলেকট্রন কার্বনের যত কাছে আসবে, কার্বনের ইলেকট্রন কার্বন নিউক্লিয়াসের যত কাছে আসবে, কার্বনের ইলেকট্রন কার্বন নিউক্লিয়াসের যত কাছে আসবে, তার সাথে সাথে হাইড্রোজেন কাছে চলে আসবে না? বলতো, কার্বন তার ইলেকট্রনকে কাছে নিয়ে আসবে, তাতে করে হাইড্রোজেনও কাছে চলে আসবে, ঠিক কিনা? কারণ হাইড্রোজেন তো তার সাথেই ধরা আছে, ঠিক কিনা? নিশাত, নিশাত, হ্যাঁ, খুব, এটা খুবই ডিফিকাল্ট একটা জিনিস, খুব বুঝো, বুঝতে চেষ্টা করো। আচ্ছা, কি বলতেছিলাম যে এখানে যে ডিসটেন্স এখানে তার চেয়ে কমে গেছে, এখানে যে ডিসটেন্স এখানে আরো কমলো। এই ডিসটেন্স কমছে কেন? এই ডিসটেন্সটা কেন কমলো? ডিসটেন্সটা কেন কমে গেল? এই ডিসটেন্সটা কেন কমে গেল নিশাত? এই ডিসটেন্সটা কেন কমছে? কারণ স্যার কার্বনের নিউক্লিয়াসে ইলেকট্রন গুলা চলে আসতেছে কাছে, তাই হাইড্রোজেনটাও কাছে আসতেছে। ভেরি গুড, এই যে সুন্দর মতো শুনছো, তাইলে দেখছো, যত ভালো মতো শুনবা তত ভালো মতো আবার বলতেও পারবা। তুমি ঠিক বলছো, কোনো ভুল হয় নাই। তার মানে কার্বনের ইলেকট্রন কার্বনের কাছে চলে আসলে পরে হাইড্রোজেনও তার সাথে সাথে কাছে চলে আসবে, ঠিক আছে? আর তারপরে যদি বলি যে কার্বনের ইলেকট্রন কেন কাছে চলে আসছে, তখন বলবো যে এই কারণগুলো বলবো, ঠিক না? যে যেহেতু তার এস এর পরিমাণ বেশি। আচ্ছা, এখন আসো, এখানে কার্বন আর হাইড্রোজেনের ডিসটেন্সের চেয়ে এখানে ডিসটেন্স আরো কম, এখানে চাইতে ডিসটেন্স এখানে আরো কম। তাহলে আমরা তো বলতে পারি যে কার্বনের সাথে হাইড্রোজেনের ডিসটেন্স এখানে সবচেয়ে কম। অ্যালকাইনের মধ্যে কার্বন আর হাইড্রোজেনের ডিসটেন্স সবচেয়ে কম। কি হয় এখন জানো? যখন দুইটা নিউক্লিয়াস কাছাকাছি চলে আসে, যখন দুইটা নিউক্লিয়াস আবার কাছাকাছি চলে আসে, তখন নিউক্লিয়াসের সাথে নিউক্লিয়াসের রিপালশন কাজ করে, নিউক্লিয়াসের সাথে নিউক্লিয়াসের তখন রিপালশন কাজ করে। দুইটা নিউক্লিয়াস যত কাছে আসবে রিপালশন তত বেশি হবে, দুইটা নিউক্লিয়াস যত কাছে আসবে রিপালশন তত বেশি হবে। হাইড্রোজেন কাছে আসতেছে ঠিকই, কিন্তু হাইড্রোজেনের সাথে কার্বনের যে নিউক্লিয়াস, তাদের মধ্যে রিপালশনটা কি হবে? বাড়বে না? কারণ নিউক্লিয়াস কাছে আসলে রিপালশন বাড়বে, ঠিকই তো, ঠিক না? নিউক্লিয়াস কাছে আসলে, দুইটা অ্যাটমের নিউক্লিয়াস কাছে আসলে, দুইটা অ্যাটম কাছে আসলে তাদের মধ্যে রিপালশন বাড়বে, নিউক্লিয়াসের মধ্যে রিপালশন বাড়বে। তাহলে এখানে রিপালশনটা অনেক বেশি, ঠিক না? এখানে রিপালশনটা হাইয়েস্ট, কারণ তারা সবচেয়ে কাছে চলে আসছে, এখানে রিপালশনটা হাইয়েস্ট। আর যখন দুইটা নিউক্লিয়াসের মধ্যে রিপালশন কাজ করে, যখন দুইটা নিউক্লিয়াসের মধ্যে রিপালশন কাজ করে, তখন ওই বন্ডটা ব্রেক করার চান্স থাকে, বেশি চান্স হয়। ওই বন্ডটা তখন ব্রেক হওয়ার মতো হয়ে যায়, ওই বন্ডটা তখন পোলার হয়ে যায়, ওই বন্ডটা তখন ব্রেক করার মতো হয়ে যায়, ওই বন্ডটা তখন যে কোনো সময় ব্রেক করতে পারে, কারণ বন্ডটা উইক হয়ে যায়। এই বন্ড কি হয়ে যায়? উইক হয়ে যায়। এই বন্ড কি হয়ে যায়? উইক হয়ে যায়। এই বন্ড যখন উইক হয়ে যায়, কার্বন হাইড্রোজেনের বন্ড যখন উইক হয়ে যায়, তখন কার্বন আর হাইড্রোজেন নিউক্লিয়াস আলাদা হয়ে যেতে পারে, কার্বন আর হাইড্রোজেনের নিউক্লিয়াস আলাদা হয়ে যেতে পারে। আর যখন কার্বন থেকে হাইড্রোজেন নিউক্লিয়াস বের হয়ে যায়, তোমরা হাইড্রোজেন নিউক্লিয়াস বাইরে H+ বাইরে হবে, ঠিক কিনা? হাইড্রোজেনের নিউক্লিয়াস বের হওয়া মানে H+ বের হওয়া, ঠিক কিনা? আর H+ মানেই তো প্রোটন, H+ মানে কি? প্রোটন না? তাহলে আমরা জানতে পারলাম যে ইথাইনের প্রোটন দেওয়ার এবিলিটি আছে, ইথাইনের প্রোটন দেওয়ার এবিলিটি আছে, ইথাইনের প্রোটন দেওয়ার এবিলিটি আছে, বা ইথাইন প্রোটন দেয় বা দিতে পারে। ইথাইন কেন প্রোটন দেয় যেটা এরা দেয় না? কারণ এদের রিপালশন এমন না যে প্রোটন দেওয়া লাগবে, এদের রিপালশন এমন না যে হাইড্রোজেন আয়নকে তারা বের করে দিবে, কিন্তু এর রিপালশনটা এত বেশি যে রিপালশনের কারণে হাইড্রোজেন বের হয়ে যায়।
রিপালশনের কারণে প্রোটন চলে যায়, রিপালশনের কারণে প্রোটন চলে যায়। তো প্রোটন যদি দিতে পারে সেই ভদ্রলোক, সেই জেন্টলম্যান কি তখন অ্যাসিড না? লাস্ট অফ অল আমরা ডিসকাস করতেছিলাম যে ইথাইন কেন অ্যাসিডিক। আমরা ডিসকাস করতে চাচ্ছিলাম যে ইথাইন কেন অ্যাসিডিক। ইথাইন কেন অ্যাসিডিক? তার মানে ইথাইনের প্রোটন দেওয়ার এবিলিটি আছে। তার মানে ইথাইনের প্রোটন দেওয়ার এবিলিটি আছে। তো আমরা খুঁজে বার করতেছি যে কি রে, এর প্রোটন দেওয়ার এবিলিটি আছে, এর প্রোটন দিবে, কেন দিবে প্রোটন? তার কেন প্রোটন দেওয়ার এবিলিটি আছে, ওদের তো নাই। তখন আমরা রিসার্চ করে দেখলাম, আমরা ইনভেস্টিগেট করে দেখলাম যে কাহিনীটা হচ্ছে এখানে, যে সে যে এটা sp3 sp2 আর এটা sp হাইব্রিড অরবিটাল ফর্ম করে, আর যেহেতু এর মধ্যে এস এর রেশিও বেশি হওয়ার রেজাল্ট কি, যে কার্বনের ইলেকট্রন কার্বনের কাছে চলে আসে, আর কার্বনের ইলেকট্রন কার্বনের কাছে চলে আসলে হাইড্রোজেন নিউক্লিয়াস আর কার্বন নিউক্লিয়াসের মধ্যে যে ডিসটেন্স, সেই ডিসটেন্স কমে, এবং ডিসটেন্স কমার কারণে তাদের মধ্যে একটা রিপালশন কাজ করে। ওই রিপালশনের কারণে এই বন্ডটা উইক হয়ে যায়, এবং যেখান থেকে যে হাইড্রোজেন আয়ন বেরোতে মানে রিলিজ হয় অথবা প্রোটন রিলিজ হয়। তো যেহেতু সে প্রোটন দিতে পারে তাহলে সে অ্যাসিডিক, এটা তো আমরা এখন মানবই। এখন তো আমরা না মেনে পারবো না যে হ্যাঁ এটা প্রোটন দিতে পারে। এ প্রোটন দিলে অসুবিধা নাই, এ প্রোটন দিলে কোনো প্রবলেম নাই। আমরা এক্সপ্লেইন করলাম যে ইথাইন অ্যাসিডিক, আমরা এক্সপ্লেইন করলাম যে ইথাইন প্রোটন দেওয়ার এবিলিটি আছে, ইথাইনের প্রোটন দেওয়ার এবিলিটি আছে, ইথাইন অ্যাসিডিক, এটা আমরা এক্সপ্লেইন করলাম, আমরা কারণটা খুঁজে বের করলাম যে কেন অ্যাসিডিক। কিন্তু এখন দেখাতে হবে যে সে যে অ্যাসিডিক। আসলে এখন যে রিঅ্যাকশন আমরা করব, তা হচ্ছে আইডেন্টিফিকেশন অফ ইথাইন বা অ্যালকাইন। আসলে আমরা এখন যেটা করতে যাচ্ছি সেটা হলো আইডেন্টিফিকেশন অফ ইথাইন বা অ্যালকাইন। এখন আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আইডেন্টিফিকেশন অফ ইথাইন বা অ্যালকাইন। আমরা আসলে এখন যে রিঅ্যাকশন দুইটা করব, তার করার কারণ হচ্ছে যে আমরা ইথাইন বা অ্যালকাইনকে আইডেন্টিফাই করতে যাচ্ছিলাম আসলে। এখন ওই আইডেন্টিফিকেশন রিঅ্যাকশনের মধ্যে ইথাইনের বিহেভিয়ার বা ইথাইনের কাজ দেখে আমরা তখন বুঝতে পারছি যে ইথাইন অ্যাসিডিক। আসলে কিন্তু আমরা আইডেন্টিফাই করতে যাচ্ছি। নাম্বার ওয়ান, আমরা ইথাইন আইডেন্টিফাই করতে যাচ্ছি, এমন রিঅ্যাকশন দেখাবো ইথাইন যেন আইডেন্টিফাই করা যায়। আমরা এখন যে রিঅ্যাকশন দেখাচ্ছি সেই রিঅ্যাকশনের সাহায্যে অ্যাকচুয়ালি ইথাইন বা অ্যালকাইনকে আইডেন্টিফাই করা হয়। ইথাইন হলো ইথাইন, ইথাইন আইডেন্টিফাই করার জন্য আমরা ডাইঅ্যামিন সিলভার নাইট্রেট দেই। ইথাইনকে আইডেন্টিফাই করার জন্য আমরা এই কম্পাউন্ডটা দেই, ডাইঅ্যামিন সিলভার নাইট্রেট। ইথাইনকে আইডেন্টিফাই করার জন্য আমরা দেই ডাইঅ্যামিন সিলভার নাইট্রেট। আর তখন কি হয়, এই যে কার্বন কার্বন ট্রিপল বন্ড ঠিক থাকে, কার্বন কার্বন ট্রিপল বন্ড ঠিক থাকে, দুই দিকের দুইটা হাইড্রোজেন সিলভার দিয়ে কি হয়েছে, ডিসপ্লেস। দুইটা হাইড্রোজেনকে সিলভার ডিসপ্লেস করে দিছে, দুইটা হাইড্রোজেনকে সিলভার ডিসপ্লেস করে দিছে। তাইলে এইটাকে আমরা বলি তখন সিলভার সল্ট, এটাকে আমরা বলি সিলভার সল্ট। আর যেটা হোয়াইট প্রিসিপিটেট ফর্ম করে, সাথে বাই প্রোডাক্ট হচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেট, সাথে বাই প্রোডাক্ট হচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেট। তাহলে এই রিঅ্যাকশনটা অ্যাকচুয়ালি আইডেন্টিফিকেশন অফ ইথাইন। তোমাকে যদি বলে ইথাইন কিভাবে আইডেন্টিফাই করবা, তোমাকে যদি বলে ইথিন থেকে ইথাইনকে কিভাবে সেপারেট করবা, তাহলে তুমি বলবা যে আমি ইথাইনের সাথে ডাইঅ্যামিন সিলভার নাইট্রেট দিব, দিলে হোয়াইট প্রিসিপিটেট ফর্ম করলে ইথাইন আইডেন্টিফাই করা যায়। আমরা কিন্তু ইথাইনের আইডেন্টিফিকেশন হিসেবে এই রিঅ্যাকশনটাকে দেখাবো, বাট এই রিঅ্যাকশন দিয়েই আমরা প্রুফ করব যে এটা অ্যাসিডিক। এই রিঅ্যাকশন দিয়ে আমরা আবার এটা প্রুফ করব যে সে অ্যাসিডিক। কিভাবে সেটা হচ্ছে, মনে রাখবা সিলভার এই হাইড্রোজেনকে কি করছে, ডিসপ্লেস করছে। সিলভার এই হাইড্রোজেনকে কি করছে, ডিসপ্লেস করছে। আজকে থেকে একটা কথা নোট রাখো, কথা শুনে রাখো। মেটালরা যদি কোনো হাইড্রোজেন ডিসপ্লেস করে, মেটালরা
যদি কোনো হাইড্রোজেন ডিসপ্লেস করে, অথবা মেটাল শুধুমাত্র অ্যাসিডের হাইড্রোজেন ডিসপ্লেস করে। কথাটা মাথার মধ্যে নিয়ে নাও, মেটালরা শুধুমাত্র অ্যাসিডের হাইড্রোজেন ডিসপ্লেস করে। মেটাল যদি কোনো হাইড্রোজেন ডিসপ্লেস করে তাহলে সেটা অ্যাসিডের হাইড্রোজেন। মেটাল যদি কোনো হাইড্রোজেন ডিসপ্লেস করে তাহলে সেটা অ্যাসিডের হাইড্রোজেন। মেটাল শুধু অ্যাসিডের হাইড্রোজেন ডিসপ্লেস করে। তাহলে সিলভার যেহেতু এই হাইড্রোজেনকে ডিসপ্লেস করছে, আর আমরা জানি যে মেটালরা শুধু অ্যাসিডের হাইড্রোজেন ডিসপ্লেস করে, তাহলে সেটা অ্যাসিড। আমরা কি মানবো না? আমরা তো এইটা জানি এবং এটা মানি যে মেটালরা শুধু অ্যাসিডের হাইড্রোজেন ডিসপ্লেস করে। যেহেতু সিলভার তার হাইড্রোজেন ডিসপ্লেস করছে, তাহলে এটা একটা অ্যাসিড, ঠিক কি না? তাহলে প্রুফ হয়েছে না যে এটা অ্যাসিড? তাহলে এই রিঅ্যাকশনটা তোমাকে দুইটা কাজে হেল্প করতেছে। একটা কাজ হচ্ছে এটা যে অ্যাসিডিক তাও প্রুফ করতে হেল্প করতেছে, আবার এটা আইডেন্টিফাই করার জন্য তোমাকে হেল্প করতেছে। তাইলে আমরা এই দিয়ে প্রমাণ পেলাম, প্রুফ পেলাম যে এটা অ্যাসিড, কারণ যেহেতু হাইড্রোজেন ডিসপ্লেস করছে কে? মেটাল। তাছাড়া এই যে অ্যামোনিয়া অ্যামোনিয়ামে কনভার্ট হলো, দেখো তো, অ্যামোনিয়া অ্যামোনিয়ামে কনভার্ট হইছে। তো অ্যামোনিয়ামে কনভার্ট হওয়ার জন্য তো প্রোটন লাগবে। অ্যামোনিয়াম হওয়ার জন্য তো প্রোটন লাগবে। তাহলে প্রোটন দিল কে? তাকে প্রোটন দিল কে? তুমি বলবা এ দিছে, তার মানে তুমি তাকে অ্যাসিড হিসেবে মেনেই নিছো, ঠিক কিনা? ব্যাপারটা কি ক্লিয়ার হয়েছে? আমরা যে এই রিঅ্যাকশন দিয়ে আমরা দেখাবো যে এটা অ্যাসিডিক, আবার এই রিঅ্যাকশন দিয়ে দেখাবো যে ইথাইন কিভাবে আইডেন্টিফাই করা যায়, ইথাইন কিভাবে ডিফারেন্সিয়েট করা যায়। এই রিঅ্যাকশনটা তোমাকে অনেকগুলা মানে বিভিন্ন ভাবে হেল্প করতেছে, একটা কাজ না, কয়েকটা কাজের জন্য হেল্প করতেছে। এই রিঅ্যাকশন দিয়েই তুমি দেখাচ্ছ যে এটা অ্যাসিডিক। আন্ডারস্টুড? ঠিক এইরকম আরেকটা রিঅ্যাকশন আছে, ঠিক এইরকমই আরেকটা রিঅ্যাকশন আছে। CH ট্রিপল বন্ড CH এর সাথে, আচ্ছা ওইটা যেমন ছিল হলো ডাইঅ্যামিন সিলভার নাইট্রেট, এইটা হচ্ছে ডাইঅ্যামিন কপার ক্লোরাইড, মানে সিলভারের জায়গায় কপার আর নাইট্রেটের জায়গায় ক্লোরাইড। এতে কি হবে? কপার সল্ট হবে। দেখো কার্বন কার্বন ট্রিপল বন্ড ঠিকই থাকবে, দুইটা হাইড্রোজেনকে কে ডিসপ্লেস করবে? কপার। দুইটা হাইড্রোজেনকে কে ডিসপ্লেস করলো? কপার। আর বাই প্রোডাক্টে কি হবে? অ্যামোনিয়াম ক্লোরাইড। বাই প্রোডাক্টে কি হবে? অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে কথা তো আগের মতোই রইলো, কথা তো আগের মতোই। সিলভার হাইড্রোজেন ডিসপ্লেস করছে, কপার হাইড্রোজেনকে ডিসপ্লেস করছে। তাহলে সিলভার যদি হাইড্রোজেনকে ডিসপ্লেস করে তাহলে এটা প্রোটন, কপার যদি হাইড্রোজেনকে ডিসপ্লেস করে তাহলে এটাও প্রোটন। আর যদি প্রোটনই না দেয় তাহলে অ্যামোনিয়াম কি করে হইলো? সবকিছু মিলাইয়া বোঝা যাচ্ছে যে এটা অ্যাসিডিক। এবং সাথে সাথে এটা আইডেন্টিফিকেশন অফ ইথাইল কিভাবে আইডেন্টিফাই হয়েছে? কারণ এটা রেড প্রিসিপিটেট দিবে, এটা রেড প্রিসিপিটেট ফর্ম করবে। তাইলে ইথাইনের সাথে যদি আমরা ডাইঅ্যামিন সিলভার নাইট্রেট দেই, হোয়াইট প্রিসিপিটেট ফর্ম করবে। ইথাইনের সাথে যদি আমরা ডাইঅ্যামিন কপার ক্লোরাইড দেই তাহলে রেড প্রিসিপিটেট ফর্ম করবে। এভাবে আমরা ইথাইনকে আইডেন্টিফাই করতে পারবো। আবার যদি বলে এরা অ্যাসিডিক কেন, ইথাইন অ্যাসিডিক কেন, সেটাও এখানেই প্রুফ হয়ে গেছে, সেটাও এখানে প্রুফ হয়ে গেছে। তাইলে এটার তোমাকে ডাবল হেল্প করলো। এই হচ্ছে আমাদের টপিক যে ইথাইন কেন অ্যাসিডিক, এবং দেখাও যে এটা অ্যাসিডিক। কেন অ্যাসিডিক এবং দেখাও যে এটা অ্যাসিডিক। আবার অ্যাসিডিক দেখাইতে গেলে আইডেন্টিফিকেশন হয়ে গেছে, অ্যাসিডিক দেখাইতে যায় আইডেন্টিফিকেশন হয়ে গেছে। তো এই ধরনের রিঅ্যাকশন অবশ্যই হেল্পফুল। আর 1 মিনিট টাইম নিব, 1 মিনিট। স্যার একটা কোয়েশ্চেন, বলো। স্যার এই যে হোয়াইট পিপিটি আর রেড পিপিটি যে কম্পাউন্ডটা ফর্ম করে এটার নামটা স্যার যদি বলতেন। ও আচ্ছা, ওগুলোর নাম যদি বলতে চাও না, মানে ওগুলো Yes, যদি sir. নাম বলতে চাও, যদিও তোমার মানে ইকুয়েশন দেখায়া দিতে হয় আর ইথাইন প্রোটন দেয় সেই কথাটা বলতে হবে। ওয়ার্ডসে এদের নাম না আসতেও চলে, ওয়ার্ডসে এগুলো আমরা শর্টকাট বলি। আমরা বলি সিলভার সল্ট আর বলি কপার সল্ট। বলি কি? আমরা একটু পাশ কাটিয়ে যাই, সিলভার সল্ট কপার সল্ট, সিলভার সল্ট কপার সল্ট। কিন্তু তুমি যদি বলো যে না স্যার নামটাই বলে, সেক্ষেত্রে নাম হচ্ছে সিলভার অ্যাসিটাইলাইড। সিলভার হইলে সিলভার অ্যাসিটাইলাইড, আর কপার হইলে কপার অ্যাসিটাইলাইড। সিলভার হইলে সিলভার অ্যাসিটাইলাইড, আর কপার হইলে কপার অ্যাসিটাইলাইড। কারণ তোমরা জেনে থাকবা CH ট্রিপল বন্ড CH এর আরেকটা নাম হচ্ছে অ্যাসিটিলিন। তোমরা জেনে থাকবা CH ট্রিপল বন্ড CH এর আরেকটা নাম হচ্ছে অ্যাসিটিলিন, যার কারণে এটাকে বলা হয় সিলভার অ্যাসিটাইলাইড অথবা কপার অ্যাসিটাইলাইড। আন্ডারস্টুড?
জি স্যার, থ্যাংক ইউ স্যার। এবার একটু শেষ করবো একটা কথা বলে, তোমাদের কি মনে আছে যে আমি বলেছিলাম যে ইথাইন অর অ্যালকাইন ওয়ান, ইথাইন অর অ্যালকাইন ওয়ান, কেন এই কথা বলেছিলাম সেটা একটু ফলো করো। যেমন সিএইচ ট্রিপল বন্ড সিএইচ ইথাইন, CH3 C ট্রিপল বন্ড CH প্রোপাইন, CH3 CH2 C ট্রিপল বন্ড CH এটা বিউটাইন, CH3 C ট্রিপল বন্ড C তারপরে CH3 এটাও বিউটাইন, এটাও বিউটাইন। তাহলে ফলো করি আমরা, এটা অ্যালকাইন, এটাও অ্যালকাইন, এটাও অ্যালকাইন, এটাও অ্যালকাইন। তবে এটা অ্যাসিডিক, এটা অ্যাসিডিক, এটা অ্যাসিডিক, শেষেরটা অ্যাসিডিক না, লাস্টেরটা অ্যাসিডিক না, অথচ অ্যালকাইন। লাস্টেরটা অ্যাসিডিক না বাট এটা অ্যালকাইন। তাহলে কি দাঁড়ালো? সব অ্যালকাইন অ্যাসিডিক না, মনে রেখো, সব অ্যালকাইনই অ্যাসিডিক না, সব অ্যালকাইন অ্যাসিডিক না, শুধুমাত্র অ্যালকাইন ওয়ান অ্যাসিডিক, শুধুমাত্র অ্যালকাইন ওয়ান অ্যাসিডিক। এটা অ্যালকাইন ওয়ান কেমনে বুঝছি? ফার্স্ট কার্বনে ট্রিপল বন্ড, এটাও অ্যালকাইন ওয়ান ফার্স্ট কার্বনে ট্রিপল বন্ড, এটাও অ্যালকাইন ওয়ান ফার্স্ট কার্বনে ট্রিপল বন্ড, কিন্তু এটাতে সেকেন্ড কার্বনে ট্রিপল বন্ড। তাহলে ইথাইন তো অ্যাসিডিক, কিন্তু সব অ্যালকাইন অ্যাসিডিক না। কোন অ্যালকাইন অ্যাসিডিক? অ্যালকাইন ওয়ান যারা তারা অ্যাসিডিক, শুধুমাত্র যারা অ্যালকাইন ওয়ান তারা অ্যাসিডিক, অন্য অ্যালকাইন অ্যাসিডিক না। আমাকে কেউ বলতে পারবা যে কেন অন্য অ্যালকাইন অ্যাসিডিক না? অ্যালকাইন ওয়ান যদি হয় তাইলেই হাইড্রোজেন থাকবে, অ্যালকাইন ওয়ান হইলেই তার সাথে হাইড্রোজেন থাকবে, অ্যালকাইন ওয়ান হইলেই তার সাথে ট্রিপল বন্ডের কার্বনের সাথে হাইড্রোজেন থাকবে। অন্য সব অ্যালকাইন হইলে ট্রিপল বন্ডের কার্বনের সাথে হাইড্রোজেন থাকে না, ট্রিপল বন্ডের কার্বনের সাথে হাইড্রোজেন থাকে না, ট্রিপল বন্ডের কার্বনের সাথে হাইড্রোজেন থাকে না। তাহলে ট্রিপল বন্ডের কার্বনের সাথে হাইড্রোজেন না থাকলে কি সে প্রোটন দিতে পারে? এ মানে অ্যালকাইন ওয়ান ছাড়া যত অ্যালকাইন আছে তাদের ট্রিপল বন্ডের কার্বনে হাইড্রোজেন থাকতে পারে না। ট্রিপল বন্ডের কার্বনে হাইড্রোজেন না থাকতে পারলে সে অ্যাসিডিক হবে কি করে? তো দ্যাট শুধুমাত্র অ্যালকাইন ওয়ান যারা তারাই অ্যাসিডিক। ওকে, এটাই শেষ কথা ছিল।